কুইক রেসিপি উইথ রুচি সস। আজকের রেসিপি চিকেন শ্রিম্প ডাম্পলিং। উপকরণ: চিংড়ি 6টা, আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, চিলি ফ্লেক্স আধা চা চামচ, গোলমরিচ গুঁড়া 1 চা চামচের 4/1 ভাগ, চিনি পরিমাণ মতো, লেবুর রস আধা চা চামচ, রুচির চিলি সস আধা চামচ, সয়া সস 1 চা চামচের 4/1 ভাগ, ওয়েস্টার সস 1 চা চামচের 4/1 ভাগ, সেদ্ধ আলু আধা কাপ, কাঁচামরিচ 1 চা চামচ, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, ধনেপাতা পরিমাণ মতো, পিটা ব্রেড 4টি, লবণ স্বাদ মতো। প্রস্তুত প্রণালী: প্রথমে 2টি রুটি নিয়ে মাঝ বরাবর মিশিয়ে রাখা পুর দিয়ে ভাঁজ করে ফুল আকার করে ডাম্পলিং বানিয়ে নিন। এবার কড়াইয়ে তেল গরম করে ডাম্পলিংগুলো ভেজে উঠিয়ে পরিবেশন করুন রুচির হট টমেটো সস দিয়ে। কি বার্গারটা মুখে দিতেই কি থিক, স্পাইসি আর এক্সোটিক কোনো টেস্ট পাচ্ছেন? কাম অন, ইটস জাস্ট আ বার্গার। Then make it better. রুচি হট টমেটো সস। হট, স্পাইসি আর তাজা টমেটোর সাথে রুচি হট টমেটো সস খাবারে আনে দ্বিগুণ স্বাদ।